Hello viewers, today we're going to learn about different times sound of vowel. ভয়েলের যে ডিফারেন্ট সাউন্ড এটা কিন্তু প্রোনাউন্সিয়েশনে একটা বিশাল প্রবলেম ক্রিয়েট করে থাকে। আর এটা তোমরা নিচের ওয়ার্ডগুলো দেখলেই বুঝতে পারবে। যেমন আমব্রেলা, এখানে আমব্রেলা ইউ এর উচ্চারণ আ এর মতো শোনা যাচ্ছে। অপরদিকে ইউনিভার্সিটি এর ইউ এর উচ্চারণ ইউ এর মতোই হচ্ছে। তোমাদের এগুলো ওয়ার্ড খুবই পরিচিত বিধায় তোমরা সহজেই বুঝতে পারতেছো। কিছু আননোন ওয়ার্ড, যেমন হার্ট, HUT হার্ট, অন্যদিকে পুট, PUT পুট। দুটোই লক্ষ্য করো যে HUT যদি হার্ট হয় তাহলে PUT পার্ট হওয়ার কথা, কিন্তু এখানে পুট হচ্ছে। এরকম অজানা বা আননোন অনেক ভয়েল বা ইউ রিলেটেড শব্দ তোমাদের কনফিউজ করতে পারে। আর এই ভয়েলের ডিফারেন্ট সাউন্ডগুলো করতে যাতে কোনো প্রবলেম না হয় সেজন্য সহজ কিছু রুলস আলোচনা করব এই পার্টে। আশা করি রুলসগুলো ফলো করলে এই ভুলগুলো আর হবে না এবং নিজের মাঝে একটা কনফিডেন্স চলে আসবে। তখন ভাওয়াল রিলেটেড ওয়ার্ডগুলো দেখলেই তোমরা সহজে প্রোনাউন্সিয়েশন করতে পারবে। তো চলো ভিউয়ার্স, রুলসগুলো দেখে আসি। রুলস নাম্বার 1, ইউ দিয়ে শুরু হওয়া বেশিরভাগ শব্দে ইউ এর উচ্চারণ আ এর মতো হয়ে থাকে। ইউ এর উচ্চারণ আ এর মতো হয়ে থাকে, যেমন আপ, ইউপি আপ, আপ আর মতো শোনা যাচ্ছে। এরপর আঙ্কেল, UNCLE আঙ্কেল, এখানে কিন্তু আঙ্কেল আর মতো শোনা যাচ্ছে। এরপর আন্ডার, UNDER আন্ডার, আন্ডার আর মতো শোনা যাচ্ছে। এরপর আমব্রেলা, আর্জেন্ট, একই ব্যাপার আর মতো শোনা যায়। রুলস নাম্বার 2, ইউ দিয়ে শুরু হওয়া শব্দে ইউ এর পরবর্তী কনসোনেন্টটি পর যদি আই থাকে তাহলে আই এর উচ্চারণ ইউ এর মধ্যে হবে। অর্থাৎ ইউ এর পর যদি একটা কনসোনেন্ট থাকে, এরপর যদি আই থাকে তাহলে এর উচ্চারণ ইউ এর মধ্যে হবে। আবারও বলছি ভিউয়ার্স, যদি ইউ এর পর একটা কনসোনেন্ট থাকে, এরপর যদি আই থাকে তাহলে এর উচ্চারণ ইউ এর মতো হবে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ ইউ প্লাস এন প্লাস আই থাকলে এর উচ্চারণ ইউ এর মতো হবে। যেমন ইউনিভার্সিটি, ইউ প্লাস এন প্লাস আই আছে, সুতরাং এর উচ্চারণ ইউ এর মতো হচ্ছে ইউনিভার্সিটি। এরপর ইউনিয়ন, একই ব্যাপার। এরপর ইউনাইটেড, এক্ষেত্রেও একই ব্যাপার। চলো পরের রুলসে যাই। রুল নাম্বার 3, যদি দুটি কনসোনেন্ট এর মাঝখানে ইউ থাকে এবং ইউ এর পরবর্তী কনসোনেন্টটির পর যদি ই থাকে তাহলে ইউ এর উচ্চারণ ইউ হবে। অর্থাৎ দুটি কনসোনেন্টের মাঝে ইউ প্লাস ই থাকলে এই রুলসটি হবে। যেমন এক্সাম্পল হিসেবে বলতে পারি, কিউটের ক্ষেত্রে লক্ষ্য করি, সি ইউ একটি ভাওয়েল, এরপর টি, অর্থাৎ দুইটা কনসোনেন্টের পর একটা ইউ বসলো। ঠিক আছে, দুইটা কনসোনেন্টের পর একটা ইউ বসলো প্লাস ই। যদি এরকম হয়, এরকম শব্দের ক্ষেত্রে তোমার ইউ এর উচ্চারণ ইউ এর মতো হবে। যেমন কিউব, CUBE কিউব, এর ক্ষেত্রে দুইটা কনসোনেন্টের মাঝখানে ইউ বসছে এবং প্লাস সি। এরপর টিউব, কিউট, এগুলো একই ওয়ার্ড, এগুলোর ক্ষেত্রে ইউ উচ্চারিত হবে। রুলস নাম্বার 4, সাধারণত দুটি কনসোনেন্ট এর মাঝখানে যদি ইউ থাকে তাহলে ইউ এর উচ্চারণ শর্ট টার্ম আর এর মতো উচ্চারণ হয়। এক্সাম্পল হিসেবে রান, আর ড্যাশ এন, অর্থাৎ এর মাঝে যদি এই দুটো কনসোনেন্টের মাঝে যদি ইউ বসে তাহলে এর উচ্চারণ হবে আ এর মতো উচ্চারিত হবে। অর্থাৎ RUN, অর্থাৎ আর মতো উচ্চারিত হচ্ছে এবং RN এর কনসোনেন্টের মাঝখানে ভয়েল বসছে। এরকম যেমন ওয়ার্ড সান, SUN সান, হার্ট, এরপর বাট, বিউটি বাট, CUT কাট। এগুলো প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু মাঝখানে ভয়েল রয়েছে এবং পাশে কনসোনেন্ট। কিন্তু ব্যতিক্রম হিসেবে কিছু ওয়ার্ড আছে, যেমন BUL বাল, PUL পাল, এগুলো কিন্তু ব্যতিক্রম। এগুলো তোমরা পড়ে নেবা, আশা করি বুঝতে পারবা। পরের রুলস নাম্বার 5, তাহলে শব্দের শেষে URE থাকলে এর উচ্চারণ ওর বা অর মতো হয়।
ওর বা অরের মতো। যেমন ইউআরই থাকলে তোমার ওর মতো হবে। এরকম কিছু শব্দ যেমন শিওর, শি ওর, অর্থাৎ এস যোগ ইউআর আছে, অর্থাৎ শি যোগ ওর, শি ওর। পিওর, পি যোগ ওর, পি ওর, পি ওর। এরপর ইনশিওর, ইনশি যোগ ওর, অর্থাৎ ইউআর এর উচ্চারণ ওর মতো হচ্ছে, ইউ এখানে উচ্চারিত হচ্ছে না। এরপর আবার ইউআর এর উচ্চারণ অর বা আর এর মধ্যবর্তী একটা উচ্চারণ হতে পারে, যেমন নেচার, নেইচার, নেইচার, অর বা আর এর মতো শোনা যাচ্ছে কিন্তু। এরপরের ওয়ার্ড ফিউচার, ফিউচার, অর বা আর এর মতো শেষে কিন্তু শোনা যাচ্ছে, ফিউচার। এরপর লেকচার, লেকচার, অর বা আর এর মতো শোনা যাচ্ছে কিন্তু। এরপর ফিগার, এক্ষেত্রে একই ব্যাপার, অর বা আর এর মতো শোনা যাচ্ছে। তো নেক্সট রুলে যাই। রুল নাম্বার 6, কোনো কোনো শব্দে ইউ সাইলেন্ট থাকে, অর্থাৎ ইউ এটা উজ্জ্ব থাকবে, বোঝা যাবে না। যেমন টং, TONGUE, টং, এর কিন্তু শব্দের উচ্চারণটা বোঝা যাচ্ছে না। যেমন গেস, ইউ কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। এরপর কালার, ইউ থাকার পরও এর উচ্চারণটা কিন্তু উজ্জ্ব থাকতেছে, বোঝা যাচ্ছে না। এরপর গার্ড, এক্ষেত্রের মধ্যে একই ব্যাপার। গেস্ট, এক্ষেত্রেও একই ব্যাপার। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আর অন্যান্য ভয়েল রিলেটেড ভিডিও শীঘ্রই আসতে চলেছে। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবা এবং বেল